হ্যালো ম্যান, ওয়েলকাম ইন দিস ভিডিও। তো আজকে তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে হোয়াট ইজ ফ্লেক্স ফুয়েল। তো গাড়ির মধ্যে ফ্লেক্স ফুয়েল কিভাবে কাজ করছে, ফ্লেক্স ফুয়েল অ্যাকচুয়ালি জিনিসটা কি, এর ভিতরে কি কি জিনিস আছে যেগুলোকে আলোচনা করব। তো পার্ট বাই পার্ট প্রত্যেকটা ভিডিও তোমরা দেখতে থাকো। প্রথম ভিডিওটা ছিল আমাদের বায়োফুয়েল টেকনোলজি, যদি কেউ দেখে না থাকো তাহলে আগে ওই ভিডিওটা দেখো, তারপর এই ভিডিওটা দেখো, তাহলে তুমি পুরো জিনিসটা কিন্তু বুঝতে পারবে যে আমাদের কোন কোন জিনিসগুলো চলছে। তো নিউ টেকনোলজি সিরিজের কিন্তু এটা দ্বিতীয় ভিডিও। তো পরপর প্রত্যেকটা ভিডিও দেখো, আশা করি ভালো লাগবে। তো চলো দেরি না করে শুরু করা যাক। ফ্লেক্স ফুয়েল রিলেটেড বিভিন্ন ধরনের টেকনোলজি এবং সেটা কি করে আমাদের কাজ করছে বা সেটা কি অ্যাকচুয়ালি, সেটা আমরা আজকের বিষয়ে আলোচনা করব। এর সাথে সাথে যেটি যুক্ত হবে সেটি হচ্ছে ইথানল ব্লেন্ডিং এবং E85 ফুয়েল। এই যে কথাগুলো আমরা প্রায়শই শুনে থাকছি, তো এগুলো কিভাবে কাজ করছে বা এর ভিতরের ইন্টারনাল টেকনোলজি কী আছে বা এগুলো ইন ফিউচার কীভাবে ইউজ হবে, সেগুলো নিয়ে আজকে কিন্তু আমাদের বলবো। তো চলো আমরা তাড়াতাড়ি করে এগিয়ে যাই। তো দেখো, এই ফ্লেক্স ফুয়েল আলোচনা করতে গেলে কিছু বিষয় মাথায় রাখতে হবে। দেখো আমাদের এই যে টেকনোলজিগত চেঞ্জেসগুলো করা হচ্ছেই কিন্তু আমাদের আমাদের যে এনভায়রনমেন্টকে কম পরিমাণে দূষণ কিভাবে করা যায় তার একটা রাস্তাও কিন্তু হচ্ছে এই ফ্লেক্স ফুয়েল টেকনোলজি। ফ্লেক্স ফুয়েল টেকনোলজিতে যেটি মূল বিষয় থাকবে যে একটি গাড়ি শুধুমাত্র একটা মাত্রই যে পেট্রোল বা ডিজেল দিয়েই চলবে সেটা নয়, যে সেটা পেট্রোল ফুয়েলে তো চলছে, তার সঙ্গে সঙ্গে অন্যান্য যদি পেট্রোলের সঙ্গে আমরা মিক্সিং করি বা তার অ্যাডিটিভস মেশাই, যদি মিশিয়ে তাকে আমরা কোনোভাবে কম পরিমাণে দূষণযুক্ত ফুয়েল বানাতে পারি এবং সেটাকে কম্বাস্ট করতে পারি, তাহলেও কিন্তু আমাদের যে আলটিমেট আমাদের কিন্তু এনভায়রনমেন্ট থেকে যে পলিউশনটাকে আমরা রিডিউস করতে পারবো। তো এর জন্যই মেনলি আমাদের এই ফ্লেক্স ফুয়েল টেকনোলজি। তো মাথায় রাখতে হবে এটাই কিন্তু আমাদের কিন্তু ইন ফিউচার কিন্তু এটা কিন্তু আমাদের একটা ভবিষ্যৎ। অর্থাৎ আমরা যখন ফুয়েলের যে সোর্স, যেটা যেহেতু আমাদের খুবই একটা লিমিটেড সোর্স, সেই লিমিটেড সোর্সটাকে ইউজ করে আরও কীভাবে একটু লং টার্ম চলা যায়, এক্সিস্টিং যে সমস্ত টেকনোলজি আছে সেগুলোকে মানে খুব একটা অদল বদল না ঘটিয়ে, তাহলে কিন্তু আমাদের এই ফ্লেক্স ফুয়েল টেকনোলজি কিন্তু আসতে হবে। ওকে, তো এই গেল এর বেসিক কিছু ইন্ট্রোডাকশন। এবার দেখো হোয়াট ইজ ফ্লেক্স ফুয়েল। ফ্লেক্স ফুয়েল জিনিসটা কী তাহলে? তো এখানেই দেখো, এখানে তোমার বলা হচ্ছে যে এই ফ্লেক্স ফুয়েল অর্থাৎ এফএফভি অর্থাৎ ফ্লেক্স ফুয়েল ভেহিকলস যেগুলো থাকবে সেগুলো বেসিক্যালি একটা আইসি ইঞ্জিন অর্থাৎ ইন্টারনাল কম্বাশন ইঞ্জিনই কিন্তু হবে, এবং এটা ক্যাপাবল হবে কি ফুয়েল ইউজ করে, গ্যাসোলিন অ্যান্ড ব্লেন্ডেড অফ গ্যাসোলিন অ্যান্ড ইথানল আপ টু 83%। ব্যাপারটা তোমাকে একটু যদি ভেঙে বলি, সেটা হচ্ছে এই ইঞ্জিন আমাদের যে বর্তমানে যে ইঞ্জিন ব্যবহার করা হচ্ছে পেট্রোল চালিত ইঞ্জিন, সে আইসি ইঞ্জিনই থাকবে। সে যে পেট্রোলটা ব্যবহার করা হবে সেই পেট্রোল, দেখো এখানে গ্যাসোলিন, বিদেশে কিন্তু গ্যাসোলিনকে মানে পেট্রোলকে আমরা গ্যাসোলিন বলেছি, তার জন্য এখানে গ্যাসোলিন বলা হচ্ছে। সেই গ্যাসোলিনের সঙ্গে কিন্তু ইথানল কিন্তু বাইরে থেকে মেশানো হবে। সেটি নির্দিষ্ট একটা অ্যামাউন্ট অফ পার্সেন্টেজে মেশানো হবে। সেই পার্সেন্টেজ অফ অ্যামাউন্ট যত বেশি মেশাতে পারবো, তত বেশি আমি কী করবো, দূষণটা আমি কমাতে পারবো। এখানে কথা বলা হচ্ছে 83%। এখানে দেখো E85 আছে। এই E85 মানে হচ্ছে অ্যাকচুয়ালি কিছুই নয়, এখানে এই ফুয়েলটার মধ্যে বা এই পেট্রোলটার মধ্যে 85% অফ অ্যামাউন্ট কিন্তু ইথানল কিন্তু এর সঙ্গে ব্লেন্ডিং করা হচ্ছে। তো দেখো এই যে কত পার্সেন্ট ফুয়েলের সঙ্গে মেশাবো বা কত পার্সেন্ট আমি এটা করব, এমন আমি আগেও আমরা বারবার করে বলেছি যে এমন কিছু টেকনোলজিগত চেঞ্জেস করলে হবে না যত ফুয়েলের যেন কোনো রকমের তার নিজস্ব কন্টামিনেন্টগুলোর মধ্যে যেন কোনো রকম অদল বদল ঘটে, অর্থাৎ নিজের যেন পাওয়ারটা কোনো না কমে যায়। ওকে, তো নেক্সট যে বিষয়টা হচ্ছে, দেখো হোয়াট ইজ ইথানল। তাই এই যে ইথানল ব্লেন্ডিংয়ের কথা বললাম, সেই ইথানলটা কি? ইথানল আর কিছুই নয়, ইথানল হলো একটি কেমিক্যাল কম্পাউন্ড। তো আমরা আগেও পড়েছি পেট্রোল হলো একটা কেমিক্যাল, তার বিভিন্ন এক্সিস্টিং থাকে। তো ইথানলও কিন্তু একটি কেমিক্যাল, যেটি ওয়ান টাইপ অফ অ্যালকোহল, এটাকে আমরা ইথাইল অ্যালকোহল বলি, যার রাসায়নিক ফর্মুলা হচ্ছে C2H6O, বা সেটাকে CH3CH2OH বা C2H5OH আমরা বলতে পারি। এই বিভিন্ন রকমের তার কেমিক্যাল ফর্মুলা আছে। এর ইউপ্যাক যে নেমটা আছে সেটি হচ্ছে ইথানল। ওকে, ইউপ্যাক যে নেম থাকছে সেটা হচ্ছে ইথানল, অর্থাৎ এটি হচ্ছে একটা ইথাইল অ্যালকোহল, যেটি আমরা এই ফুয়েলের সঙ্গে আমরা মেশাবো। ইথানলটাকে আমরা
যদি আমরা ভিতরে দেখি তাহলে ইথানলটা কিন্তু একটি ভোলাটাইল, যেমন পেট্রোলও যেমন একটা ভোলাটাইল ম্যাটেরিয়ালস, সেরকম কিন্তু আমাদের ইথানল কিন্তু একটা ভোলাটাইল ম্যাটেরিয়াল এবং ফ্লেমেবলও, এবং এর কোনো কালার নেই, এবং এটা লিকুইড ফরমেশনেই থাকতে ভালোবাসে, এবং এর কিন্তু যে গন্ধটা সেটা ওয়াইন অর্ডার, মানে ওয়াইনের মতো গন্ধ হবে। অর্থাৎ অলরেডি তোমরা বুঝে গেছো ইথাইল অ্যালকোহল যখন বলেছি, সুতরাং এটা আমাদের যে ল্যাকার ইন্ডাস্ট্রিতেও কিন্তু আমাদের এই ইথাইল অ্যালকোহলই কিন্তু আমাদের ব্যবহার করা হয়। সেই এবার দেখো ওই ল্যাকার ইন্ডাস্ট্রিতে ব্যবহার করা হচ্ছে, অর্থাৎ মদের যে বিষয়টা বলছি, তো সেক্ষেত্রে যে ইথাইল অ্যালকোহল ব্যবহার করা হচ্ছে বা তার যে নির্দিষ্ট পার্সেন্টেজ, এটার ক্ষেত্রে আলাদা। এমন নয় যে সে লিকার দিয়ে চালানো হচ্ছে বা পেট্রোলের সঙ্গে মেশানো হচ্ছে, এমনটাও কিন্তু নয়। বিভিন্ন রকম কেমিক্যাল পদ্ধতিতে তার বিভিন্ন রকম পার্সেন্টেজ আছে, সেই পার্সেন্টেজ মিশিয়ে কিন্তু দেওয়া হচ্ছে। অর্থাৎ তুমি ভাবলে যে পেট্রোলটা আমি এবার বা এই ইথাইল অ্যালকোহলের বদলে আমি পেট্রোলের বদলে আমি এটা ভরে চালাবো বা সেটাকে আমি কনজিউম করবো, তাহলে কিন্তু বিপদ কিন্তু নিজেরই ডেকে আনতে হবে। এবার নেক্সট যে বিষয়টা সেটা হচ্ছে আমাদের পেট্রোলের ক্ষেত্রে এতক্ষণ যেটা বললাম, পেট্রোলের ক্ষেত্রে যে ইথানল ব্লেন্ডিং করা হবে সেটিকে বলা হবে বায়ো ইথানল। ওকে, বায়ো ইথানল অর্থাৎ এটি আমরা আমাদের যে আমাদের এনভায়রনমেন্টের মধ্যে যে সমস্ত আমাদের বায়োমাস আছে, আমাদের যে বায়োমাস আছে, সেই বায়োমাসকে ইউজ করেই কিন্তু আমাদের ইথানলটাকে প্রডিউস করা হবে। অলরেডি কিন্তু ইথানল কিন্তু প্রডিউস হচ্ছে এবং বিভিন্ন রকম ইন্ডাস্ট্রির কিন্তু এগুলো প্রয়োজন আছে এবং তারা সেই মতো প্রয়োজন হচ্ছে। তো আমরা যখন অটোমোবাইল ইন্ডাস্ট্রি যখন আবার ফুয়েলের সঙ্গে ব্লেন্ডিং করব, তখন আমাদের হিউজ অ্যামাউন্ট অফ ইথাইল অ্যালকোহলের প্রয়োজন পড়বে। তো তখন আমাদেরকেও কিন্তু খুঁজতে হবে যে কোন কোন জায়গা থেকে ইথাইল অ্যালকোহল তৈরি করা যায়। দেখো, ব্লেন্ডিং করব আমি যখন টেকনোলজি শুরু করে দিয়েছি সব ঠিক আছে, এবার সেটাকে তো আমাকে কোনো জায়গা থেকে অ্যাডপ্ট করতে হবে বা সেটার তো একটা পাবো কোথা থেকে। তো আমরা দেখো, আমরা সচরাচর আমরা বায়োমাস থেকে কিন্তু আমরা পাবো। ওকে, আমরা বায়োমাস থেকে পাবো এবং বায়োমাস থেকে আমরা ব্যবহার করছি। দেখো, এই যে ইথাইল অ্যালকোহল আছে, সেই ইথাইল অ্যালকোহলের মধ্যে আমাদের কিন্তু 6 কার্বন আছে, কিন্তু কন্টেন্টস অফ 6 কার্বন। দেখো, পেট্রোলও কিন্তু আর কিছুই নয়, সেটি হচ্ছে তোমার হাইড্রোকার্বন। পেট্রোলও কিন্তু একটা হাইড্রোকার্বন, অর্থাৎ উইদাউট কার্বন নেচার কিন্তু কোনো জিনিস কিন্তু জ্বলনশীল হয় না। সুতরাং দেখো, এই বায়ো ইথানলের সঙ্গে কিন্তু এর একটা যোগাযোগ আছে। দেখো, বায়ো ইথানলের মধ্যে 6 কার্বন আছে, আমাদের পেট্রোলের মধ্যেও কিন্তু কার্বন রয়েছে, সুতরাং এদের মধ্যে নির্দিষ্ট যে বন্ডিংটা কিন্তু খুব ভালো হবে। ওকে, এবার দেখো, এই ইথানল যখন প্রডিউস করব, ইথানল প্রডিউস করতে গেলে কিন্তু আমাকে সন্ধান প্রক্রিয়া অর্থাৎ ফার্মেন্টেশন করতে হবে। তো দেখো, কিসের ফার্মেন্টেশন? আমরা যে সুগার কেন অর্থাৎ যে আখ ব্যবহার করি, সে আখ থেকে কিন্তু যেটা আমরা সুগার অর্থাৎ চিনি তৈরি করি, সেখান থেকে যে রসটাকে আমাদের ফার্মেন্টেশন প্রক্রিয়ায় কিন্তু আমাদের কিন্তু বিভিন্ন রকম পাতন প্রক্রিয়ার সাহায্যে এবং ফার্মেন্টেশন প্রক্রিয়ার সাহায্যে কিন্তু আমাদের এই ইথানলটা কিন্তু প্রডিউস করা হয়। ওকে, তাহলে আমাদের বোঝা গেল। এবার আমাদের কোশ্চেন আছে, স্যার এতদিন যদি বললেন বায়োমাস, তাহলে বায়োমাস অ্যাকচুয়ালি জিনিসটা কি? দেখো, এই বায়োমাস বলতে যেটা বোঝায় সেটি হচ্ছে বায়োমাস হলো একটি পদার্থ যেটি লিভিং অর্গানিজম এবং বায়ো এনার্জি, মানে এটা বায়োমাস কি ওয়ান টাইপ অফ এনার্জি, কোথা থেকে আসছে? লিভিং অর্গানিজম থেকে আসছে। যেমন ধরো কোনো উড হতে পারে, তোমার উডের কোনো রকমের তার অবশিষ্ট অংশ হতে পারে, বা কোনো রকম ক্রপস হতে পারে, অর্থাৎ ফসল, এগ্রিকালচার রেসিডিউ। তো যেমন আমরা অলরেডি আমাকে বললাম যে তোমাদের যে বায়োমাস মানে ধরো তোমার বিভিন্ন জায়গা থেকে সেটা আসতে পারে, সেটা তোমার কাঠ থেকে আসতে পারে। ওকে, কাঠ থেকে আসতে পারে, আমাদের ক্রপস মানে ফসল থেকে আসতে পারে, যেমন বলো আখ, ভুট্টা, এই সমস্ত জায়গা থেকে আসতে পারে, বিভিন্ন রকম গার্বেজ থেকে আসতে পারে, বা কোনো অ্যালকোহল জাতীয় এমন কোনো যেগুলো ফ্রুটস যেগুলোর মধ্যে অ্যালকোহলের পার্সেন্টেজ বেশি আছে, সেখান থেকে কিন্তু বিভিন্ন রকম পদ্ধতির সাহায্যে কিন্তু আমাদের এই ইথানল অ্যালকোহল কিন্তু প্রডিউস করার চেষ্টা করা হচ্ছে। ওকে, তো দেখো, মেন যে ফোকাসটা সেটা হচ্ছে আমাদের সুগার ইন্ডাস্ট্রির উপরে, অর্থাৎ এই সুগার ইন্ডাস্ট্রি থেকে কিন্তু ম্যাক্সিমাম অ্যামাউন্ট অফ ইথাইল অ্যালকোহল খুব সহজে প্রডিউস করা যায়। এমন নয় যে অন্য কোনো শস্য থেকে বা কর্ন থেকে, অর্থাৎ এই ভুট্টা থেকে যে প্রডিউস করা যাবে না এমন নয়, যাবে, কিন্তু সব থেকে আমাদের এই আখের ইন্ডাস্ট্রিটা কিন্তু সুগার ইন্ডাস্ট্রিতে কিন্তু আমরা সব থেকে বেশি মাত্রায় অ্যালকোহল আমরা পেতে পারি। তো এতে একটা সুবিধা হবে আমাদের কৃষিক্ষেত্রে, যে সমস্ত জিনিসের ভ্যালুয়েশন খুব কম পায়, তো আমাদের ইন্ডাস্ট্রি যদি সেগুলো ইউজ করে, এবং সেক্ষেত্রে আমাদের আরও ফ্যাক্টরিজ আমাদের ইনক্রিজ হবে এবং সেখান থেকে আরও আমাদের যে ফুয়েলের যে কোয়ালিটি সেটা আরও ইমপ্রুভ হবে, আর আমরা আরও ভালোভাবে ব্যবসা বাণিজ্যটাকে আরও এগিয়ে নিয়ে যেতে পারবো। সেই জন্য এই বায়োমাসকে ব্যবহার করে এই পেট্রোলের সঙ্গে ব্লেন্ডিং করার চেষ্টা করানো হচ্ছে। ওকে, তো নেক্সট বিষয়টা আমরা দেখে নিই। নেক্সট হচ্ছে হোয়াট ইজ ইথানল ব্লেন্ডেড পেট্রোল।
এটাই আমাদের এতক্ষণের কথা, যে ফ্লেক্স ফুয়েল মানে বুঝে গেলে যেখানে একটা পেট্রোল, নর্মাল যে পেট্রোল থাকছে সেই পেট্রোলের মধ্যে নির্দিষ্ট পার্সেন্টেজ অফ অ্যামাউন্ট ইথানল সেখানে মেশানো হচ্ছে। তো এই মেশানোর পদ্ধতিটিকে বলে ব্লেন্ডিং, এই মেশানোর পদ্ধতিটিকে বলা হয় ব্লেন্ডিং। ওকে, তো ইথানল ব্লেন্ডেড পেট্রোল বলতে আমরা কি বোঝাবো? দেখো এই যে পার্সেন্টেজের কথা বললাম 30%, অ্যাট ফার্স্ট ইথানল ব্লেন্ডেড কিন্তু আমাদের কিন্তু 10% থেকেই শুরু হয়েছে। আস্তে আস্তে ধীরে ধীরে পদ্ধতিগতভাবে যত উন্নতি বা তার ইউজ বোঝা যাবে সেই অনুযায়ী তার পার্সেন্টেজটা হালকা হালকা করে আস্তে আস্তে বাড়াতে হবে পেট্রোলের সঙ্গে মিক্সচার করতে। তো দেখো ইথানল ব্লেন্ডেড পেট্রোল কিন্তু অ্যাকচুয়ালি ওয়ান টাইপ অফ বায়োফুয়েল। অর্থাৎ দেখো আমাদের এতদিন পর্যন্ত যে পেট্রোল বা ডিজেল ছিল সেগুলো কিন্তু অ্যাকচুয়ালি ফসিল ফুয়েল, সেগুলোকে আমরা রিক্রিয়েট করতে পারছি না। সেগুলো মাটি থেকে, আমি আগেও অলরেডি বলেছি, ক্রুড অয়েল থেকে সেগুলোকে বিভিন্ন রকম ফিল্ট্রেশনের পদ্ধতির সাহায্যে কিন্তু আমরা এগুলোকে ইউজ করছি। তো বায়োফুয়েল হওয়াতে কী হচ্ছে, যেহেতু আমাদের কাছে দেখো একটা পার্সেন্টেজ অফ অ্যামাউন্ট আমরা মিশাতে পারছি এবং এটাকে প্রডিউস করতে পারছি, তো এটা কিন্তু একটা লং টার্ম বেসিসে চলতে পারে। তো এই হিসেব করেই কিন্তু আমাদের এই তোমার ইথানলটাকে আমাদের পেট্রোলের সঙ্গে কিন্তু ব্লেন্ডিংটা করা হচ্ছে। তো মোস্ট অফ দ্য কেসেস কিন্তু আমাদের সুগার কেনটাকেই আমাদের বেশি ফলো আপ রাখা হচ্ছে। এবং আরও একটা জিনিস বিষয় দেখো, এখানেও বলে দেওয়া আছে অলরেডি, দেখো দেখো বিভিন্ন রকম ইন্ডাস্ট্রি কিন্তু আমাদের এই পেট্রোল ব্লেন্ডেড করে। এবং দেখো মোস্ট অফ দ্য পেট্রোল ব্লেন্ডেড উইথ 10% ইথানল। তো মোস্ট অফ দ্য কেসেস প্রথমত যে সমস্ত পেট্রোল ব্লেন্ডিংয়ের কথা বলা হয়েছিল ইথানলের সঙ্গে, সেখানে কিন্তু অ্যাট ফার্স্ট একদম খুব মিনিমাল 10% ইথানল থেকে কিন্তু আমাদের শুরু হয়েছে। ওকে, এবার নেক্সট জিনিসটা সেটা হচ্ছে হোয়াট ইজ ব্লেন্ডিং অ্যান্ড হাউ, মানে ব্লেন্ডিং জিনিসটা কি এবং হাউ, কীভাবে করা হচ্ছে অ্যাকচুয়ালি, বা কারা করছে। এই ব্লেন্ডিংকে আমি করতে পারবো? আমি কি বাড়িতে বসে মিথানল অ্যালকোহল প্রডিউস করে পেট্রোলের সঙ্গে মিশিয়ে হবে? দেখো অ্যাকচুয়ালি নিজে ঘরে বসে বসে কিন্তু এই সমস্ত জিনিস তুমি বানাতে পারবে না। এর জন্য তোমাকে কিন্তু আমাদের যে অলরেডি যে সমস্ত পেট্রোলিয়ামের যে সমস্ত ইন্ডাস্ট্রি আছে সেটা তারাই কিন্তু এই সমস্ত জায়গাগুলো ব্যবহার করবে, কারণ এর জন্য বিভিন্ন রকমের জায়গার প্রয়োজন আছে, বিভিন্ন রকম প্রসেসের প্রয়োজন আছে এবং বিভিন্ন রকমের টেকনোলজির প্রয়োজন আছে। সেই টেকনোলজিগুলো কিন্তু ব্যবহার করছে আমাদের যে সমস্ত মার্কেটে যারা অলরেডি আমাদের পেট্রোল বা ডিজেল আমাদের সাপ্লাই করে আমাদের অটোমোবাইল ভেহিকলসের মধ্যে, সেটি হচ্ছে ধরো ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন, যাকে আইওসিএল বলা হয়। তারা ইথানল ব্লেন্ড করছে। কোথায় কোথায় ব্লেন্ড করছে, মানে কোন জায়গাটায় ব্লেন্ড করছে? দেখো তিরুচি আছে, কোয়েম্বাটুর আছে, সালেম আছে, মাদুরাই আছে। এই সমস্ত জায়গা থেকে তারা কিন্তু বিভিন্ন রকম তোমার ইথাইল ব্লেন্ডেড করার জন্য কিন্তু তাদের ইন্ডাস্ট্রি ওপেন করেছে এবং সেখানে কিন্তু ব্লেন্ডিং কিন্তু অলরেডি চলছে। এবং নেক্সট যেটা আছে সেটা হচ্ছে তোমার আমাদের হিন্দুস্তান পেট্রোলিয়াম। নেক্সট হচ্ছে হিন্দুস্তান পেট্রোলিয়াম কর্পোরেশন, যারা ব্লেন্ড করছে পেট্রোলকে কোথায় না, চেন্নাই করছে। এবং যেটা আমাদের ভারত পেট্রোলিয়াম আছে, ভারত পেট্রোলিয়াম কিন্তু আমাদের করছে কিন্তু চেন্নাই অ্যান্ড কারুর সিটি। ওকে, চেন্নাই এবং কারুর সিটি কোথায়? কারুর হচ্ছে তামিলনাড়ুর একটা বড় শহর, তামিলনাড়ুর কিন্তু একটা বড় শহর হচ্ছে কারুর সিটি। এই সমস্ত জায়গায় কিন্তু তারা ইন্ডাস্ট্রি করছে এবং এটা আমাদের যে ভারত সরকারের আমাদের প্রচণ্ড পরিমাণের এফোর্ট আছে যে যতটা পরিমাণ আমাদের ইথানল ব্লেন্ডেড পেট্রোল আমাদের মার্কেটে আসবে তত ভালো আমাদের এই পলিউশন থেকেও আমাদের কম হবে। এবং আমাদের যেহেতু বায়োফুয়েল, সেক্ষেত্রে আমাদের রিক্রিয়েশন করার একটা সুবিধা আছে। সুতরাং এই যে আমাদের ল্যাক অফ মানে স্টোরেজের জন্য আমরা যে ভুগছি, সেটা কিন্তু কিছুটা হলেও হাল হবে। এবং এক্ষেত্রে দেখো আমরা শুধুমাত্র ওর যে ফুয়েল সেটাকে চেঞ্জ করে দিচ্ছি, ইনবিল্ট যে সমস্ত টেকনোলজি আছে সেগুলোকে অতটা হেরফের করতে হবে না। সেক্ষেত্রে আমাদের খুব সহজেই কিন্তু এটাকে অ্যাডপ্ট করা যেতে পারে। নেক্সট হচ্ছে হোয়াই ইথানল ইজ ব্লেন্ডেড উইথ পেট্রোল, কেন ইথানলই ব্লেন্ড করা হচ্ছে পেট্রোলের সঙ্গে, অন্য কেন নয়? আরও তো বিভিন্ন রকমের কেমিক্যাল আছে, সেগুলোকে ছাড়া কিন্তু কেন ইথানলটাকেই ব্লেন্ড করা হচ্ছে? তো এর পিছনেও কিন্তু একটা বড় কারণ আছে। দেখো ইথানল হচ্ছে একটা এমন একটা অর্গানিক কম্পাউন্ড যাকে আমরা ইথানল বা ইথাইল অ্যালকোহল এতক্ষণ যেটা বললাম, সেটা হচ্ছে তোমার একদম প্রথম কথা হচ্ছে সেটা বায়োমাস থেকে প্রডিউস করা হচ্ছে, অর্থাৎ রিক্রিয়েশন করা খুব সহজে পাচ্ছে এবং খুব সহজেই আমাদের এটাকে প্রডিউস করা যাচ্ছে, খুব সহজেই প্রডিউস করা যাচ্ছে। এবং আরও একটা বিষয় সেটি হচ্ছে সরি, এই পেট্রোলের যে অকটেন নাম্বার হয়েছে, পেট্রোলের যে অকটেন নাম্বার, সেই অকটেন নাম্বারের থেকেও কিন্তু এটা অকটেন নাম্বার হায়ার। এবার আমরা পেট্রোলে আমাদের নির্দিষ্ট যে রেটেড পেট্রোল আমাদের অলরেডি পাচ্ছি, BS6 অবধি যে ফুয়েল পেট্রোল পাচ্ছি, তার যে অকটেন নাম্বার তার কাছাকাছি বা তার থেকে একটু বেশি কিন্তু এনাল অকটেন নাম্বার। সুতরাং যে সমস্ত ফ্লেমেবল ইকুইপমেন্টের মধ্যে তার অকটেন নাম্বার বেশি থাকবে, সেই সমস্ত জিনিস আমরা মিশিয়ে আমি কী করতে পারবো, পেট্রোলটাকে আরও উন্নত মানের করতে পারবো। এবং অলরেডি আমরা যদি নেক্সট স্লাইডে যাই, যদি বুঝি আমরা যে অকটেন নাম্বারটা কি, তাহলে আমার আরও ক্লিয়ার হয়ে যাবে। দেখো অকটেন নাম্বার হলো এমন একটা নাম্বার বা একটা প্যারামিটার যেটা দেখে আমরা বুঝতে পারি সেই পেট্রোলটা কতটা ভালো বার্ন করবে, অর্থাৎ কতটা ভালো পুড়বে।
পেট্রোল বা ডিজেল যত ভালোভাবে পুড়বে, তত কি করবে, সেখান থেকে বেশি পরিমাণে এনার্জি জেনারেট হবে, সেই এনার্জি কিন্তু তত পরিমাণে ভেহিকেলটাকে এক জায়গা থেকে এক জায়গায় নিয়ে শুরু করবে। অর্থাৎ যত হাই অকটেন রিটার্ন বিশিষ্ট পেট্রোল হবে, তত সেই পেট্রোলটা কিন্তু উপযুক্ত হবে সেই গাড়ির পক্ষে। এবং এই যে BS1, BS2, BS3 এভাবে যে আমাদের ইঞ্জিনের যেমন চেঞ্জ হচ্ছে, সেই অনুযায়ী কিন্তু আমাদের ফুয়েলেরও কিন্তু ফিল্ট্রেশন হচ্ছে। অর্থাৎ যত হাই অকটেন রেটিং বিশিষ্ট পেট্রোল বানাতে যাবে, তত কিন্তু পেট্রোলকে ফিল্ট্রেশন আরও বেশি করতে হবে, অর্থাৎ ফুয়েলের যে কোয়ালিটিটা সেটা আরও ইমপ্রুভ হবে। ঠিক আছে, এবার অক্টেন নাম্বার যত বেশি হবে, তত ফুয়েলের কোয়ালিটি বৃদ্ধি, মানে তোমার এর যে বার্নিং কথা বললাম সেটা ভালো হবে। এবং এর সাথে সাথে কী করবে, এর যে কম্প্রেশন রেশিও, পেট্রোলটাকে পোড়ানোর পরে তার কম্প্রেশন যে প্রেশার, সেটা আরও ভালো জেনারেট হবে। ডিটোনেশনটা কমে যাবে পেট্রোল ইঞ্জিনের ক্ষেত্রে। তোমার ডিটোনেশনটা, অর্থাৎ ইঞ্জিনের মধ্যে অ্যাব্রাপ্ট ভাইব্রেশন বা কম্বাসনের প্রসেসের ক্ষেত্রে কোনো রকমের বাধা, সেগুলো অনেকটাই কম হবে অক্টেন নাম্বারের জন্য। তাহলে কেন বোঝা গেল যে ইথাইল অ্যালকোহলই কেন এর সঙ্গে মেশানো হচ্ছে। ওকে, এবার আমরা আসি যে যদি ইথানলটাকেই ব্লেন্ড করি, তাহলে কি মানে কোনোভাবে আমাদের ইঞ্জিনের প্রতি বা ভেহিকলসের স্পিডের কোনো রকম ডিফারেন্স হবে কি? ইঞ্জিনের পাওয়ার প্রডিউস করতে গিয়ে কোনো অসুবিধা হবে? দেখো, প্রথমত হচ্ছে ইথানল কন্টেন্ট অফ সিগনিফিক্যান্ট অ্যামাউন্ট অফ অক্সিজেন, মানে ইথানলের ভিতরেই কিন্তু আমরা যেহেতু পড়েছি ইথাইল অ্যালকোহল, তো C2H5OH যখন আমরা পড়লাম, সেখানে কিন্তু অক্সিজেন অলরেডি বিল্ড আছে, অর্থাৎ অক্সিজেন কিন্তু ওর মধ্যেই আছে ইথানল অ্যালকোহলের মধ্যে। সুতরাং অক্সিজেন যেখানে ভিতরে আছে এবং যেটি হাই, মানে যার অক্টেন নাম্বার হাই, তো সেক্ষেত্রে ভিতরে ফুয়েল কোয়ালিটি ভালো এবং অক্সিজেন সাপ্লাই আছে, অর্থাৎ বার্নিং তো ভালো হবে, আরও নর্মাল পেট্রোলের থেকে আরও ভালো তোমার বার্নিংটা হবে। সুতরাং সেক্ষেত্রে কোনো রকমের ইঞ্জিনের স্পিডের প্রতি, মানে ফুয়েল রিলেটেড কোনো রকমের কিন্তু যদি ইঞ্জিনের কোনো রকমের ড্যামেজ বা এই সমস্ত হওয়ার কিন্তু কথা কিন্তু নয় বা হবেও না। তো তার জন্যই কিন্তু অ্যাকচুয়ালি ইথাইল অ্যালকোহলটাকে আরও বেশি মেশানো হচ্ছে। ফুয়েল কোনোভাবেই, কিন্তু বারবার করে বলে দেওয়া হচ্ছে যে ইথানল ব্লেন্ডিং ফুয়েল কিন্তু কোনোভাবেই আমাদের এমিশন উইদাউট কজিং অফ এনি পারফরমেন্স রিডাকশন টু হার্ম টু দ্য ভেহিকলস, এমন কোনো পারফরমেন্স ইঞ্জিনের মধ্যে আসবে না যার জন্য কিন্তু ইথানল ব্লেন্ডেড ফুয়েল ব্যবহার করলে যে ইঞ্জিনের ভেহিকলসের স্পিডের কোনো রকমের ডিফারেন্স দেখা দেবে। ওকে, বলছে হাউ মাচ ডাজ দ্য ইথানল কস্ট। তাহলে ইথানল যে এতক্ষণ ব্যবহার করতে, তাহলে আমাদের এমনিতেই তো আমরা পেট্রোল বা ডিজেল এই সমস্ত ভেহিকল যে ফুয়েল ব্যবহার করাচ্ছে, এমন হাই প্রাইস এখন আছে, সেটা আমাদের এমনিতে অ্যাডাপ্ট করতে সমস্যা হচ্ছে। তাই আবার যদি পেট্রোলের সঙ্গে এই সমস্ত ইথানল ব্লেন্ডিং করা হয়, তো সেক্ষেত্রে পেট্রোলের প্রাইস কি আরও হাই হয়ে যাবে? বা অ্যাকচুয়াল ইথানল কত প্রাইসে পাওয়া যাচ্ছে আমাদের ইন্ডিয়ার মধ্যে? তো অ্যাপ্রক্স 1 লিটার ইথানল কিন্তু অ্যাপ্রক্স 61 রুপিস করে পাওয়া যাচ্ছে, তোমার 61 রুপিস পাওয়া যাচ্ছে। এবং এটা মার্কেট ওয়াইজ যত আমাদের প্রোডাকশন তত আবারও হবে। এখন দেখতে পাচ্ছ যে সমস্ত আমাদের ফুয়েল যারা সাপ্লাই করে তাদের ইন্ডাস্ট্রি কম আছে, এখন হয়তো কিছুটা বেশি পড়ছে। আরও যত ইন্ডাস্ট্রি বেশি হবে, আরও যত সুগার কেন ইন্ডাস্ট্রি বেশি হবে, সুগার ইন্ডাস্ট্রি যত বেশি হবে, তত কিন্তু এই ফুয়েলের দাম সেটা কিন্তু কম হয়ে যাবে। এমন নয় যে তোমাকে আলাদা করে ইথানল ব্লেন্ডিং পেট্রোলের জন্য, ইথানলের জন্য আলাদা করে তোমাকে প্রাইস প্রিভেড করতে হবে। এটা তোমার কনজিউমার অনলি প্রেফার লিটার অন পেট্রোল অনলি, যে পেট্রোলের যে মূল্য সেটাই কিন্তু তোমাকে প্লে করতে হবে, সেটাই কিন্তু অলরেডি বলা কিন্তু হচ্ছে। অর্থাৎ এক্সট্রা অ্যামাউন্ট অফ পে কিন্তু তোমাকে করতে হবে না, যেটা তোমার অলরেডি পেট্রোলের প্রাইস আছে তার থেকে। আমরা মনে করি যে ইথানলের যদি ব্লেন্ডেড করা যায়, সেক্ষেত্রে কিন্তু অলরেডি প্রাইসটা কিন্তু একটু কমবে, বরং বাড়বে না। আস্তে আস্তে যত টেকনোলজি গ্রোথ হবে, তত কী হচ্ছে, আস্তে আস্তে কিন্তু আমার এইগুলোর পার্সেন্টেজ কিন্তু কমে যাবে, মানে দাম কিন্তু আরও কমে যাবে। এবার আমাদের মনে আরও একটা কোশ্চেন জেগে যাবে যে কেন পেট্রোলের সঙ্গে কেন মেশানো হচ্ছে? এতক্ষণ তো আমাদের ফুয়েল বলছেন, তাহলে ডিজেল তো একটা ফুয়েল, ডিজেলের সঙ্গে কেন ইথানল ব্লেন্ড করা হচ্ছে না? পেট্রোলের সঙ্গে পেট্রোলকে কেন চয়েস করা হচ্ছে? দেখো, ডিজেল হয়ে কিন্তু অ্যারোমেটিক যে কম্পাউন্ড আছে, অর্থাৎ ডিজেলের মধ্যে যে কেমিক্যাল কম্পাউন্ড আছে, সেইখানে কিন্তু ইথানল কিন্তু সলিউবল, অর্থাৎ খুব তাড়াতাড়ি কিন্তু ওর সঙ্গে কিন্তু ওর যে সলিউবিলিটি আছে, মানে অন্য জনের সঙ্গে মিশে যাওয়া, তার যে কোয়ান্টিটিটা সেটা কিন্তু খুবই কম, অর্থাৎ কেমিক্যালি ভালোভাবে মিক্সচার কিন্তু তোমার ডিজেলের সঙ্গে কিন্তু হতে পারবে না। ওকে, এবং আরও হচ্ছে কি, যে ইথানল যদি ব্লেন্ড করা যায় ডিজেলের সঙ্গে, তাহলে ডিজেলের যে ক্লাউড পয়েন্ট আছে, এই ক্লাউড পয়েন্ট কিন্তু ইনক্রিজ হয়ে যাবে 25 ডিগ্রি সেন্টিগ্রেড অ্যাট 5% ইথানল। শুধুমাত্র 5% ইথানল ব্লেন্ডিং করলেই কিন্তু
25°C কিন্তু এর ক্লাউড পয়েন্ট পৌঁছে যাচ্ছে। তো সেক্ষেত্রে কী হবে, এই তোমার ফুয়েলের যে নির্দিষ্ট যে বার্নিং, সেই বার্নিংয়ের টেম্পারেচার কমে যাবে এবং সেটি এমনিতেই ডিজেল হচ্ছে হাই কম্প্রেশন প্রেশারযুক্ত তোমার ফুয়েল, প্রচুর পরিমাণে এর সেলফ ইগনিশন টেম্পারেচার অনেক হাই, সেই সেলফ ইগনিশন টেম্পারেচার বেড়ে যাবে, ক্লাউড পয়েন্ট বেড়ে যাওয়া মানে সেলফ ইগনিশন টেম্পারেচার কিন্তু বেড়ে যাবে। তো সেই কারণেই কিন্তু ডিজেলের সঙ্গে কিন্তু এখনও পর্যন্ত ইথানলকে ব্লেন্ডিং করা হচ্ছে না। ইথানল ব্লেন্ডিং ইজ অনলি উইথ পেট্রোল, অর্থাৎ এই ফ্লেক্স ফুয়েল টেকনোলজি যেটা ব্যবহার করা হচ্ছে শুধুমাত্র পেট্রোল ইঞ্জিনের জন্য। আমাদের অলরেডি তোমাদের আগের ভিডিওতে আমি অলরেডি বলেছি যে সেখানে যে বাইফেল টেকনোলজি সেটা পেট্রোল ডিজেল দুটো ভেহিকলসের ক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেবল করা যাবে, কিন্তু এই ফ্লেক্স টেকনোলজিতেই কিন্তু আমাদের শুধুমাত্র কিন্তু আমাদের ডিজেল ফুয়েলকেই কিন্তু ব্যবহার করতে আমাদের হবে। এবার লাস্ট আরেকটা কথা তোমাদেরকে বলে রাখি, দেখো ওখানে যেটা আমরা বলেছিলাম সেটা হচ্ছে বাইফুয়েল ফ্লেক্স ফুয়েল। বাইফুয়েলেও দুটো ফুয়েল, ফ্লেক্স ফুয়েলেও ডবল ফুয়েল, কিন্তু ফ্লেক্স ফুয়েলের ক্ষেত্রে কী হচ্ছে, একটা পেট্রোলের সঙ্গে এটা মেশানো হচ্ছে, আলাদা সেপারেশন কোনো ট্যাঙ্ক নেই বা আলাদা কোনো কিছু করতে হবে না, আলাদা কোনো ইথানল ভরতে হবে না। অলরেডি তুমি পেট্রোল স্টেশনে বা তুমি যেখানে পেট্রোল ভরাচ্ছ সেখানেই তুমি ইথানল ব্লেন্ডেড পেট্রোল পেয়ে যাবে। যেমন অলরেডি তুমি পাওয়ার পেট্রোল তুমি পাচ্ছ বা নর্মাল পেট্রোল যেখান থেকে পাচ্ছ, হাই অকটেন রেটিং বিশিষ্ট পেট্রোল বা লো অকটেন রেটিং বিশিষ্ট পেট্রোল পাচ্ছ, সে অনুযায়ী পাবে, সেখান থেকেই পেট্রোল পেয়ে যাবে, সেইটা তোমার ফ্লেক্স ফুয়েল বলা হবে। এবং তোমার ডিজেলের ক্ষেত্রে তুমি সেখান থেকেই তুমি ডিজেলটাও কিন্তু পেয়ে যাবে, আলাদা করে কিন্তু তোমাকে আলাদা ট্যাঙ্ক বানাতে হবে না বা আলাদা করে কিছু করতে হবে না, ওর সঙ্গে মিক্সচার আছে। কিন্তু বাইফুয়েল টেকনোলজিতে কী হচ্ছে, সেখানে দুটো আলাদা স্টোরেজ ট্যাঙ্ক থাকছে, তোমাকে শিফট করতে হচ্ছে, এই ফুয়েল থেকে এই ফুয়েল চলে যেতে হবে, ইঞ্জিন অটোমেটিক শিফট করে নিচ্ছে, এই ধরনের ব্যাপার থাকবে। বাইফুয়েল দুটো ফুয়েল, দুটো আলাদা স্টোরেজ, ফ্লেক্স ফুয়েলে একটাই স্টোরেজ যেখানে একটা ফুয়েলের সঙ্গে একটা ফুয়েল মিশিয়ে দিচ্ছে, বাইফুয়েলে কিন্তু কোনো মিক্সিং কিন্তু নেই। তো আজকে আমাদের এতটুকুই ছিল, প্রত্যেকটা জিনিস আমি ধরে ধরে আস্তে আস্তে বোঝানোর চেষ্টা করেছি। তো মন দিয়ে যদি প্রথম থেকে শেষ অবধি দেখে থাকো তাহলে সবটাই বোঝার কথা। যদি কোনো জায়গায় কোনো অসুবিধা থাকে বা আরও কোনো কোয়েশ্চেন বা আরও জানার থাকে এই ফ্লেক্স ফুয়েল রিলেটেড, তো অবশ্যই তুমি কমেন্ট সেকশনে মেনশন করো। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করো এবং যার এই ভিডিওটা প্রয়োজন আছে তাকে তুমি শেয়ার করতে ভুলো না। তো চলো আজকে এতটুকুই থাকছে, নেক্সট অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে অন্য কোনো টেকনোলজির সঙ্গে। তো পার্ট বাই পার্ট ভিডিওগুলো দেখতে থাকো, আরও অনেক নতুন নতুন বিষয় আমরা খুব সহজভাবে আমাদের মাথায় যে সমস্ত কোশ্চেনগুলো আছে সেগুলোকে কত সহজভাবে সরলভাবে এটাকে বলা যায় সেই চেষ্টাটাই আমরা কিন্তু প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে করে থাকি। তো হোপ সবাই ভালো থাকো, টাটা।